সেলিম ভাই, জি ভাই, সব আকর্ষণীয় সুপার হিট সব ছাগল দেখতে পাচ্ছি ভাই। ভাই 100% একদম নাগরা বিটেল ভাই, 100% নাগরা বিটেল। জি জি জি, এই যে মাথা নষ্ট করা জিনিস তো ভাই, একদম মাথা নষ্ট করাই জিনিস ভাই। এগুলা ছাগলের প্রচুর পরিমাণ চাহিদা ভাই, প্রচুর এত পরিমাণ চাহিদা দিতে পারতেছি না ভাই। জি জি, এই যে বডি ফিটনেস গুলো দেখাই, জি, জি, জি। অনেক হাইট এগুলোর। অনেক হাইট ভাই, সব 37-38 হাইট ভাই। বয়সগুলো কেমন যাচ্ছে ভাই এটা 4 দাঁত আর এটা 6 দাঁত। এটা কিন্তু 4 দাঁত আর এটা হচ্ছে 6 ছয় দাঁত। দাঁত। এই যে একেবারে ডাব্বা কালার সম্পূর্ণ কিন্তু বৈশিষ্ট্য 100% এগুলা সব pure। প্রত্যেকটা ছাগল প্রেগনেন্ট আছে ভাই, প্রত্যেকটা ছাগল প্রেগনেন্ট আছে। প্রেগনেন্ট আছে, সেই ক্ষেত্রে এগুলোর দামগুলো কেমন আসে? এটা 85,000 করে দাম পড়বে ভাই। 85? জি জি ভাই, 85 করে পিস। জি 85,000 টাকা পিস। জি। তো এইটা নিলে একদম 80,000 টাকা রাখা যাবে, এটা 80,000 85,000 টাকা রাখা আর যাবে। এটা 85,000 টাকা রাখা যাবে। জি জি, আচ্ছা, সেই ক্ষেত্রে তো সম্পূর্ণ খরচ বহন করছে। সম্পূর্ণ খরচ ইনশাআল্লাহ বহন করা যাবে। আর সেলিম ভাইয়ের ঠিকানাটা বলে দেবো, নাটোর জেলার গুদাসপুর থানার চাপলা গ্রামের সেলিম ভাইয়ের বাঞ্জি খামারটা অবস্থিত। এখানে এসেও দেখে শুনে নিতে পারবেন।